হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের জন্য আজ নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো হচ্ছে মাছের চপ বা ফিশ কাটলেট বলতে পারি এটাকে আমরা। তো দেখেই নিলে প্রথমে আমি কিছু মাছ নিয়েছিলাম, কেটে রেখেছিলাম হলুদ দিয়ে একটু ভিজিয়ে রেখে, তারপর গরম জলের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে সেই মাছগুলোকে ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। আর মাছের কাঁটাটা আর মাছের গায়ে থাকা চামড়াটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর দেখতেই পাচ্ছ একটা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর দিয়েছি রসুন কুচো, আদা কুচো, তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। সেগুলোকে ভালোভাবে নাড়িয়ে নুন আর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, ধনেপাতা কুচো আর তার সাথে দিয়েছি লঙ্কা কুচো, সেদ্ধ মাছ আর সেদ্ধ আলুটা অ্যাড করে দিয়ে ভালোভাবে তৈরি করে নিয়েছি আর নামিয়েও নিয়েছি। এরপর তো সেগুলোকে গোল গোল করে পাকিয়েও নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারের একটা নুন দিয়ে পরিমাণ মতো ব্যাটার তৈরি করে নিলাম। তারপর দিয়ে দিলাম মুড়ি গুঁড়োর মধ্যে, সেগুলোকে চুবিয়ে মুড়ি গুঁড়োর মধ্যে দিয়ে আর গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার ফিশ কাটলেট বা মাছের চপ। এটা ছিল আমার নববর্ষ স্পেশাল মেনু। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো রেসিপিটা।